মশাই বলেন তারে নামটা শুনে ভাবলে প্রথম মাখিয়ে জুগাল ভুল, তারপর সে বাড়ি এসে নৃত্য করলে শুরু। হঠাৎ ছেলের মাধ্যম দেখি সবাই তাকে শুধুই একই সকলকে সে জানিয়ে দিল, নাম দিয়েছেন গুরু। নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দুরু। কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে গুরু সে বল দিয়েছে, বুঝতে তার মানে? রাখাল বলে কখনো না, মাঝে আমায় বলেন শোনা, সেটা তো গান নয়, সে কথা পাড়ার সবাই জানে। আচ্ছা তোমায় দেখিয়ে দেব, চলো তো ওইখানে। টেনে নিয়ে গেল তারে পুকুর পাড়ের কাছে, বেড়ার পরে লতায় যেথা মাকাল ফুলে আছে। বললে দাদা সত্যি বলো, শোনার যে মন্দ হলো, তুমি শেষে বলতে কি চাও? গাল ফলেছে গাছে, মা কাল আমি। বলে রাখাল দুহাত তুলে নাচে, দুহাত কলম নিয়ে ছোটে, খেলতে নাহি চায়। লেখা পড়ায় মন দেখে মা অবাক হয়ে যায়। খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে, মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইট টেনে লিখছে শুধু মাকাল চন্দ্র রায়। এই পর্যায়ে আবৃত্তি কোলাজ অনন্ত প্রেমগাথা। বিপুল এই পৃথিবীর কতটুকু জানি, দেশে দেশে কত না নগর রাজধানী, মানুষের কত কীর্তি, কত নদী গিরি সিন্ধু মরু, কত না অজানা জীব, কত না অপরিচিত তরু রয়ে গেল অজানে। বিশাল বিশ্বের আয়োজন মন মোর জুড়ে থাকে, অতি ক্ষুদ্র তারই এক কোণ। শেষ গল্পের বইটি পড়েছে শরৎবাবু, বাঁশি ফুলের মালা। তোমার নায়িকা এলোকেশের মরণ দশা ধরেছিল 35 বছর বয়সে। 25 বছর বয়সের সঙ্গে ছিল তার রেশারেশি। দেখলে তুমি মহদাশয় বটে, জিতিয়ে দিলে তাকে। নিজের কথা বল, বয়স আমার অল্প, একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া, তাই জেনে পুলক লাগত আমার দেহে। ভুলে গিয়েছিলেন অত্যন্ত সাধারণ মেয়ে আমি। আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে, অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে। তোমার ডাক শুনে একদিন ঘর পোষানির জীব মেয়ে অন্ধকারে বন থেকে বেরিয়ে এলো ঘোমটা খসানায়, যেন সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মীকির। চমক লাগলো তোমাকে। সে নামবে না গানের আসর থেকে, সে লিখবে তোমাকে চিঠি রাগিনীর আবছায় বসে। তুমি জানবে না তার ঠিকানা, ওগো বাঁশিওয়ালা, সে থাক তোমার বাঁশির সুরের দূরত্বে। ওগো বাঁশিওয়ালা, বাজাও তোমার বাঁশি, শুনি আমার নূতন নাম। এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি, মনে আছে তো? আমি তোমার বাংলাদেশের মেয়ে। সৃষ্টিকর্তা কোনো সময় দেননি আমাকে মানুষ করে করতে, রেখেছেন আধা আধি করে। অন্তরে বাহিরে মিল হয়নি, সেখানে আর আজকের কালে মিল হয়নি
আর বুদ্ধিতে, মেল হয়নি শক্তিতে আর ইচ্ছায়। শুধু বিধাতার সৃষ্টি, নহ তুমি নারী। পুরুষ গড়েছে তোমারে সৌন্দর্য সঞ্চারী, আকুল অন্তরে হতে। বসে কবিগণ সোনার উপমা সূত্রে বুনেছে বসন, সোনা তোমার পরে নূতন মহিমা। অমর করেছে শিল্পী তোমার প্রতিমা, পড়েছে তোমার পরে প্রদীপ্ত বাসনা। অর্ধেক মানবী তুমি, অর্ধেক কল্পনা। বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভয়কার। সুদূর কোন নদীর পারে, গহন কোন বনের ধারে, গভীর কোন অন্ধকারে। হতেছ তুমি পার, পরাণ সখা, বন্ধু হে আমার। নাহি জানি, নাহি কেহ জানে, তব সুর বাজে মোর গানে। কবির অন্তরে তুমি কবি, নও ছবি, নও ছবি, নও শুধু ছবি। তোমারে যা দিয়েছিল তার পেয়েছ নিঃশেষ অধিকার। হেথা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্ত বলি গণ্ডূষ ভরিয়া করে পার। হৃদয় অঞ্জলি হতে মম, ওগো তুমি নিরুপম। নয়ন সম্মুখে তুমি না, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাই। আজি তাই শ্যামলে শ্যামলে তুমি, নীলিমায় নীল আমার নিখিল। তোমাকে পেয়েছি তার অন্তরের মিল। নাহি জানি, কেহ নাহি জানি, তব সুর বাজে মোর গান। কবির অন্তরে তুমি কবি, নও ছবি, নও ছবি, নও শুধু ছবি। করুণ তোমার তরুণ অধর, করুণ তোমার আঁখি। অমিয় রচন সোহাগ বচন, অনেক রয়েছে বাকি। এবার চলিল তবে, সময় হয়েছে নিকট। এখন বাঁধন ছিঁড়িতে হবে। হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিল সেই তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমার। হে বন্ধু, বিদায়।